যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। প্রায় ৭৫ কিলো ওজনের শের খান যাবে কুরবানির ঈদে। হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আমরা উত্তর ২৪ পরগনা জেলার এমন একটা ছাগল ফার্ম আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে মাত্র ৮ মাস ধরে একটা ফার্ম চলছে, কিন্তু তার পেছনে এক্সপিরিয়েন্স কিন্তু আরও ৮ মাসের। তিনি কিভাবে তার ছাগলকে মেনটেন করছেন, যেখানে খুব অল্প দিনের মধ্যেই ছাগলের ওজন হয়ে যাচ্ছে প্রায় ৩০ থেকে ৪০ কিলো বা ৫০ থেকে ৭০ কিলো। কিভাবে তিনি কোন খাবার ম্যানেজমেন্ট করে ছাগলগুলোকে পালন করছেন এবং তার পাশাপাশি কিভাবে তিনি ফার্ম মেনটেন করেছেন, একদম অল্প খরচে কিভাবে ফার্ম করেছেন, পুরো বিষয়টাই কিন্তু আজ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন সরাসরি আর কথা না বাড়িয়ে আজ আমরা ফার্মারের সঙ্গেই কথা বলে নিই। তবে ভিডিও শুরুর আগে আপনাদের আরেকটা দারুণ ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের ইন্ডিয়াতে onlinebakra.in নামে কিন্তু একটা দারুণ ওয়েবসাইট তৈরি হয়েছে, যেখানে আপনি বাড়িতে বসেই একদম ফ্রি অফ কস্ট ছাগল কেনা বেচা করতে পারবেন। তো এই বিষয়ে জানতে কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমরা ভিডিওর মাঝে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। নমস্কার দাদা। নমস্কার, কেমন আছেন? ভালো, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, তো আপনার নাম আর পরিচয়টা যদি একটু। আমার নাম মসিয়ার রহমান, আমার বাড়ি হচ্ছে ক্ষুদ্র মণ্ডল গাথি, আর দেগঙ্গা থানা, উত্তর ২৪ পরগনা। আচ্ছা, আপনার এখানে তাহলে ফার্মের আয়তন কতটা? ফার্মের আয়তন ৭ কাঠা জমির উপরে আমার ফার্মটা করা। ৭ কাঠা বলতে কি গ্রেজিং এরিয়ার ফার্ম দিয়ে? হ্যাঁ, টোটাল দিয়ে। আচ্ছা, হ্যাঁ, তো বর্তমানে কতগুলো ছাগল রয়েছে এখানে? টোটাল ২৫খানা ছাগল আছে। ২৫টা। আচ্ছা, কি কি ভ্যারাইটির নিয়ে আপনি কাজ করছেন? গুজরি আছে, সিরোই আছে, তোতাপারি আছে, ব্ল্যাক বেঙ্গল ক্রস আছে, নাগফানি আছে। আচ্ছা, তাহলে ২৫টা নিয়ে কাজ করছেন, মানে ভ্যারাইটিস টাইপের হয়ে গেছে। ওকে, ভ্যারাইটিস টাইপের সব কিছু আছে। আপনি দেখছি এখানে একদম বাইরের ব্রিড নিয়ে পালন করছেন, তো বাইরের ছাগলগুলো নেওয়ার কারণটা কি? বাইরের ব্রিডগুলো নেওয়ার কারণ হচ্ছে এদের ওয়েদার একবার সেট করাতে পারলে আমার ব্ল্যাক বেঙ্গলেও যে রোগটা আসবে এদেরও সেই রোগ। আপনার মেন হ্যান্ডেলিং করতে আপনার নিজের ওপরে আপনি কতটা মানে এর ওপরে এক্সপিরিয়েন্স করেছেন। আচ্ছা, আপনি যদি 4টে ব্ল্যাক বেঙ্গলও পোষেন তারও জ্বর হবে, তারও সর্দি হবে, আর এ পুষলে এরও সর্দি হবে, জ্বর হবে। 10টা ছাগলে আমি গড়ে বাড়ি যদি বছরে ব্ল্যাক বেঙ্গলে আপনার বছরে 50,000 টাকা লাভ হয়, এতে 1.5 লক্ষ টাকা। এর প্রফিট পার্সেন্ট অনেক বেশি। প্রফিট পার্সেন্ট এই ছাগলগুলো তো বেসিক্যালি আমরা জানি যে কুরবানি পারপাস সবথেকে বেশি চাহিদা থাকে। কোরবানি তো প্রচন্ড চাহিদা। আচ্ছা, কুরবানি পারপাস ছাগলকে আপনি রেডি করেন? রেডি করি প্রত্যেক বছরও 3টে 4টে। এবছর 1 পিস বিক্রি হয়ে গেছে আর 1 পিস রয়েছে। এটা ওজন কি রকম হয়েছে আপনার? এটা 76 কেজি এখন বর্তমান ওজন, লাইভ ওজন 76 কেজি। বাহ, বিশাল বড় হয়েছে। ক মাস বয়স হলো এটা? 27 মাস বয়স। এটা কি রকম দাম আছে? দেখুন, কোরবানি পারপাস যারা ছাগল কিনবে, আমাদের যারা ভালো মানুষ আছে তো তারা দাম শুনতে চায় না, লোককে জানাতে চায় না। ওকে, মানে তার পছন্দ মতো নিয়ে যায়। আচ্ছা, আর যদি কারো দাম জানার দরকার তাহলে ফোনে কন্ট্যাক্ট করে বলে দেবে। ঠিক আছে, ঠিক আছে। দামটা বড় ফ্যাক্টর নয়, দামটা মেন হচ্ছে জিনিস। হ্যাঁ, একদম। ছাগলটা দেখতেও যেমন সুন্দর সেরকম হাইটও তার। আচ্ছা, এরকম ছাগল কি আপনি প্রতি বছর তৈরি করেন? প্রতি বছর 3টে 4টে করে তৈরি করি। আচ্ছা, মানে স্পেশাল ভাবে। আর আপনার কাছে বেসিক্যালি তাহলে কটা মেল আর কটা ফিমেল রয়েছে? যেটা মেল আছে ব্রিডিং এর জন্য, মেল আছে আপনার ধরুন ওই 4টে 5টা ছেলে ছাগল আছে, আর সব মেয়ে। আচ্ছা, তাহলে আপনি কিভাবে ফার্মটা বানিয়েছেন? আমি খুব অল্প টাকায় ছোট্ট করে ফার্মটা বানিয়েছি, দেখুন। আচ্ছা, দেখলে বুঝতে পারবেন। বেসিক্যালি কি ইউজ করেছেন ফার্মের জন্য? আমি বেসিক্যালি লম্বু কাঠ বেশি ইউজ করেছি। আচ্ছা, মানে কাঠ দিয়ে বানিয়েছি। আচ্ছা, লম্বু কাঠ থেকে। আর স্ট্রাকচার গুলো কি দিয়ে বানিয়েছেন? ওই কাঠ দিয়েই, সব কাঠ দিয়ে। এখানে কতগুলো ছাগল থাকে এই ঘরটার মধ্যে? এটার মধ্যে ওই 25টা ছাগল আমি একসঙ্গেই রেখে দিই। আচ্ছা, তো আপনি যেটা বানিয়েছেন এখানে কতগুলো বেসিক্যালি রাখতে পারবেন আপনি? এর মধ্যে 50টা ছাগল রাখতে পারবো। 50টা ছাগল রাখতে পারবেন? হ্যাঁ। তো আপনার এই ঘরটা বানানোর পেছনে খরচ কত টাকা হলো? 40,000 টাকা মতো। 40,000 টাকার মধ্যে আপনি এই ঘরটা রেডি করে ফেলেছেন? 40 থেকে 50,000 টাকার মধ্যে আছে। এর মধ্যে আমি একদম এক্সাক্ট হিসাব করা নেই, 50,000-এর উপরে জানি, 40,000-এর মধ্যেই আছে। আচ্ছা, তারপরে এই টিন দিয়ে যেভাবে বানিয়েছেন পুরোটা দিয়ে? আমি কাঠ অনেক সস্তায় কিনেছিলাম। আচ্ছা, আর সাইড দিয়ে দেখছি বস্তা দিয়ে ঘিরে দিয়েছেন, এগুলো কি ঠান্ডা হাওয়া যাতে না আসে? ঠান্ডা হাওয়া যাতে না আসে, তাহলে ঠান্ডা হাওয়া লাগলে তো সর্দিটা বেশি এসে যায়। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এবং জায়গাটা একটু ঠান্ডা আছে দেখছি। ঠান্ডা, অসুবিধার কিছু নেই। ছাগল যত অনেক ঠান্ডা সহ্য করে নেবে,
আবার বিশাল গরম সহ্য করে নেবে, কিন্তু নর্মাল ঠান্ডা ওরা সহ্য করতে পারে না, ওই ঠান্ডা ওঠা নামা ওরা সহ্য করতে পারে। আচ্ছা, সেই কারণে ওদের মানে সেফটি রাখতে হয়। ওকে, চলো তাহলে আমরা বাইরে গিয়ে কথা বলি। হ্যাঁ আসুন। এইরকম ছাগলের ফার্ম আপনারা কিন্তু অনেকেই করতে চান, তবে এই ধরনের ছাগলগুলো আপনারা কোথা থেকে কিনবেন বা ফার্ম করার পরে কোথায় বিক্রি করবেন, এটা নিয়ে কিন্তু অনেকের ডাউট থাকে। তো সেই জন্যই পাশে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, এটা হচ্ছে onlinebakra.in ওয়েবসাইট। ইন্ডিয়াতে কিন্তু একটা দারুণ ওয়েবসাইট তৈরি হয়েছে, এখানে আপনারা বাড়িতে বসেই ছাগল কেনা বেচা করতে পারবেন আপনার ফার্ম থেকেই। তো কিভাবে আপনি সেটা করবেন সেই প্রসিডিওরটা দেখে নিন। গুগলে গিয়ে সার্চ করলে আপনারা কিন্তু এই onlinebakra.in ওয়েবসাইটটা একদম প্রথমেই পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা যখন একটু স্ক্রোল করবেন দেখতে পাবেন সিরোহি, বারবারি, গুজরি, বিটেল, তোতাপুরি সমস্ত ধরনের ছাগলের লিস্ট করা আছে, এবং এই ছাগলগুলো কিন্তু যারা বিক্রি করছে তাদের ফোন নাম্বারও দেওয়া আছে, এবং কোথাকার এই ছাগলগুলো সেগুলো আপনারা জানতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে আপনি ছাগল বিক্রি করবেন, কিভাবে এটা বিক্রি করবেন সেই প্রসিডিওরও কিন্তু এখানে খুব সহজে আছে। এখানে আপনার নিজের একটা অ্যাকাউন্ট বানাতে হবে, এবং অ্যাকাউন্ট বানানোর পর এখানে আপনারা আপনার কন্ট্যাক্ট ডিটেলস ইনপুট করে দেবেন, করলেই দেখতে পাবেন এখানে একটা সেলার পেজ চলে আসবে। তো আপনি ওখানে ছবি এবং ভিডিও পোস্ট করে নিজের কন্ট্যাক্ট ডিটেলস এবং যে ছাগলটা আপনি বিক্রি করবেন সেখানকার সেই ছাগলের সম্পর্কে বিবরণ দিয়ে আপনি পোস্ট করতে পারেন, এবং সরাসরি আপনি যারা বায়ার আছে তারা কিন্তু এখান থেকে দেখে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। এখানে কিন্তু অ্যাকাউন্ট বানাতে গেলে একটা পয়সাও লাগে না, একদম ফ্রিতেই আপনি নিজের অ্যাকাউন্ট বানাতে পারবেন, এবং এখান থেকে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আচ্ছা, তো এখানে তাহলে আপনার প্রতি বছর কিরকম বাচ্চা তৈরি হচ্ছে? যেহেতু আমার ফার্মও খুব অল্প দিনে, এখন এই মধ্যে আমি 7-8টা বাচ্চা পেয়েছি। 8খানা। এই 8 মাস আমার ফার্মের বয়স। ওকে, আর তো দেখছি অনেক কটা ছাগলই প্রায় প্রেগনেন্ট রয়েছে। সব প্রেগনেন্ট এগুলো। আচ্ছা, তো তাহলে আপনার এখানে প্রোডাকশন এবং ফার্মিং ম্যানেজমেন্ট আপনি কি বুঝছেন? অনেক ভালো বুঝছি, মানে ফার্মিং লাইনে ছাগলের ফার্ম করলে অনেক লাভ আছে। আচ্ছা, ঠিক মতো হ্যান্ডেলিং করতে হবে, ঠিকঠাকভাবে পরিচালনা করতে হবে, এদের খাবার জানতে হবে, ওষুধ জানতে হবে। আচ্ছা, আপনি অন্যের উপরে ডিপেন্ড করলে হবে না, সবকিছু নিজে করতে হবে, শিখতে হবে নিজে। আচ্ছা, ওই যে মানে অন্য কবে ডাক্তার আসবে সেই আশায় বসে থাকলে হবে না, তার আগে আপনার ছাগল মরে যাবে। আচ্ছা, ঠিক আছে, কে খাবার দেবে সেই আশায় বসে থাকলে হবে না, নিজে চাষ করে খাবার তৈরি করতে হবে। যেমন সাইলেজ আমি নিজে তৈরি করি। আচ্ছা, নিজের ক্ষেতের ঘাস আছে, ঘাস নিজে চাষ করেছি। আচ্ছা, ঠিক আছে, তার মানে আপনি পুরোপুরি নিজের হাতে রেখেছেন বলে আপনি এখনো পর্যন্ত ফার্মটাকে খুব সুন্দর করে মেনটেন্স করতে পারছি। আগামী বছর আচ্ছা আপনাদের আশীর্বাদ থাকলে আমি আগাবো। পরবর্তীতে কিরকম প্ল্যান করছেন, কিরকম ফার্মের ক্যাপাসিটি কতটা বাড়াবেন? আমি এখানে আপাতত 50টা আমি ক্যাপাসিটি করব, মানে মেন মাদার গোট থাকবে 50টা। আচ্ছা, ঠিক আছে, ওকে। অন্য একটা সাইডে জমি নিয়েছি, সেটা আগামী বছর প্ল্যান আছে। আর এর চাষের জন্য কতটা আর কি জমি লাগানো আছে খাওয়ানোর জন্য? এখন বর্তমানে 2 বিঘা জমি আছে, তার মধ্যে COCN4 আছে 10 কাঠা, আর স্মার্ট নেপিয়ার যেটা ইন্দোনেশিয়ান নেপিয়ার বলে ওইটা আছে 5 কাঠা। ঠিক আছে, তাহলে আপনি এখানে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন এদের? খাবার আমার যেটা হচ্ছে সকালবেলা ওরা সাইলেজ খাচ্ছে, নিজের তৈরি সাইলেজ, আমি কারোর কাছ থেকে কিনি না। আপনার সাইলেজ মানে তৈরি নিজে ম্যানুফ্যাকচারিং করি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নিজে চাষ করে সবকিছু রেডি করে নিজে করি। দ্বিতীয় হচ্ছে 11টা থেকে 11:30 বাজবে তখন আমি ওদের ওই যে ভুট্টা আর গমের মিশ্রণে একটা খিচুড়ি বানিয়ে দিই। আচ্ছা, ঠিক আছে, ওটা খায়। দুপুরের পরে ওরা খায় নেপিয়ার COCN4, স্মার্ট নেপিয়ার, দুই রকম, এই খেয়ে ওদের সারাদিন চলে যায়। আচ্ছা, অ্যাভারেজ তাহলে আপনি 3 বেলা খাবার দিচ্ছেন? 3 বেলা দিচ্ছি। আচ্ছা, দুপুরে যেটা বললেন খিচুড়ি তৈরি করে খাবার দিচ্ছেন, তো সেটা আমরা একটু দেখতে পারি? অবশ্যই দেখতে পারেন। ঠিক আছে, চলুন তাহলে আমরা ওটা একটু দেখে নিই। আয় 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 চলে আয় চলে আয় চলে আয় চলে আয় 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 তাড়িয়ে দে, ভালো করে তাড়িয়ে দে। আয় আয় আয়। আচ্ছা, আপনি যে স্পেশালি ছাগলকে যে খাবারটা খাওয়ান সেটাতে কি কি থাকে? সেটাতে থাকে গম ভুট্টার মিশ্রণে একটা খিচুড়ি বানানো থাকে, প্লাস আমি যেটা নর্মাল সব যেসব ফার্মার খাওয়ায় সেটা এই জিনিসটা খাওয়ায় না। আচ্ছা, ঠিক আছে, এটা খাওয়ানোর কারণ হচ্ছে যেসব ছাগলের যতটুকু পুষ্টি ঘাটতি থাকে, ধরুন কারোর শরীর কমজোরি থাকলো, এটা 1 সপ্তাহ খাওয়ালে রেজাল্ট একদম 100% তার ইমপ্রুভ করে, মানে গ্রোথ অনেক বেটার। সকালে যেমন আমার সাইলেজ খাচ্ছে, প্লাস নেপিয়ার ঘাস খাচ্ছে বিকালবেলা,
তার মধ্যে এটা হচ্ছে স্পেশাল খাবার। খাবারটা আমাদের দেখান না কি কি আছে এর মধ্যে। এটার মধ্যে আছে গম আছে, আচ্ছা গম আছে, আর যে ভুট্টাগুলো আমরা পাই সেই ভুট্টা 4 ভাঙা করে মেশিনে ভেঙে এনে আচ্ছা এটার মধ্যে সিদ্ধ করা আছে, okay. লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, প্লাস ভাতও কি আছে এর সাথে? ভাত দুটো একটা। আচ্ছা ভাত যেহেতু ছাগলের বেশি দেওয়া যায় না, সামান্য করে আচ্ছা। না দেওয়া মতো। তার সঙ্গে বিচুলি আছে প্লাস কিছু মেডিসিনের মধ্যে দেওয়া আছে। আচ্ছা মেডিসিন বলতে কি কি মেশাচ্ছে? মেডিসিন বলতে আমি হিমালয়ান 32টা দিচ্ছি। আচ্ছা ওদের পেটটা পরিষ্কার হবে, ঠান্ডা থাকবে। আর সপ্তাহে একদিন খাবার সোটা দেওয়া হয়। আচ্ছা খাবার সোটাটা দিলে ওদের হজম প্রক্রিয়াটা ভালো হয়। ওকে ঠিক আছে। আর খাবারের টেস্ট বাড়ানোর জন্য একটু লবণ তো দিতেই হয়। তো আগে সিদ্ধর সময় দিচ্ছি। ঠিক আছে। এর মধ্যে এই সামান্য খরচা কিন্তু হ্যাবক পরিমাণে লাভের। আচ্ছা আমার টোটাল কত খরচ পড়ে এটা? এই টোটাল এই 20 থেকে 25টা আমার ছাগল খাবে, আমার 50 থেকে 55 টাকা খরচা। আচ্ছা তাহলে আপনার এখানে পার ডে ছাগলের পেছনে কত টাকা খরচ পড়ছে? পার ডে গড় এভারেজ আমার এই এত সুন্দর হাই খাবার, কোয়ালিটি খাবার দিয়ে আমার টোটাল খরচা আসে 10 থেকে 12 টাকার উপরে আমার যায় না পার পিস। আমরা একটা জিনিস দেখেছি যে বাইরের ব্রিড নিয়ে ফার্ম শুরু করলে অনেকের একটু প্রবলেম হয়, মানে প্রথমে এসেই একটা বড় ধাক্কা খায়, ঠান্ডা লেগে যাওয়া, মর্টালিটির পার্সেন্টেজ বেড়ে যাওয়া, যেহেতু বাইরের ওয়েদার থেকে এই ওয়েদারে এটা শ্যুট করতে পারে না, একটু সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনি যখন শুরু করেছিলেন আপনারও কি এরকম কোনো সমস্যা? না, আমার শুরু করতে এরকম সমস্যা হয়নি। একটাই কারণ, আমি প্রথম যেমন আমি উদাহরণ দিয়ে বলছি, ওই ইউটিউবে ভিডিও দেখে লক্ষ লক্ষ টাকা কামানোর আশায় 50-100 ছাগল কিনে বসে, 20-30টা ছাগল কিনে বসে, এই একটা প্রথম ভুল করে। আর দ্বিতীয় ওই লোভে মরে, ওর জন্য লসটা হয়। আচ্ছা আমি যেটা করেছি, একদম বাচ্চা থেকে 4 পিস ছাগল কিনেছি, ছোট বাচ্চাদের, 3 মাস বয়সের 4টে ছাগল কিনেছি। আচ্ছা আমি ওটা লস বা লাভ হিসাবে কিনিনি, আমি কিনেছিলাম আমি নিজেকে শেখার জন্য, নিজে কিছু শিখবার জন্য। ওদেরকে নিয়ে আমি প্রায় 7-8 মাস মতো পুষে বুঝেছি যে ওর মধ্যে কি সমস্যা আছে। আচ্ছা তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বাড়িয়েছি। আচ্ছা ওটা নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করলেন, তারপরে ধীরে ধীরে ছাগল কিনতে শুরু করলেন। তো এখন বর্তমানে আপনার ফার্মের বয়স কতদিন? আমার মেন ফার্মের বয়স হচ্ছে, এই যেটা ফার্মের বয়স হচ্ছে 7 থেকে 8 মাস। 8 মাস। আর তার আগে যে 4টে বলেছিলেন সেটা কতদিন? সেটা তাও ধরুন তাও এরকম 6-7 মাস। তার মানে প্রায় 1.5 বছরের এক্সপেরিয়েন্স। হ্যাঁ, 1.5 বছরের এক্সপেরিয়েন্স। ওকে। আজ পর্যন্ত একটা ছাগল উপরওয়ালার ইচ্ছায় আমার ছাগল কোনোদিন মরেনি। আর খুব ভালো মেইনটেইন করেছেন। ভালো মেইনটেইন করেছি। আর মেন হচ্ছে, দেখেছেন আপনার অন্য ফার্মে হয়তো দেখেছেন ছাগলের হাঁটতে পারে না, চলতে পারে না, রোগা, হ্যাঁ গ্রোথের প্রবলেম হয়। আমার ছাগল দেখতে পাচ্ছেন, একদম ছাগলের চেহারাগুলো যথেষ্ট সুন্দর এবং খুব বড় বড় সাইজের ছাগল রয়েছে। আচ্ছা আপনি এখানে বেসিক্যালি কোন ধরনের ট্রিটমেন্টের উপরে জোর দেন? আমি দুই ধরনের ট্রিটমেন্টই করি। এক হচ্ছে প্রথম স্টেজ আমি হোমিওপ্যাথি দিয়ে চেষ্টা করি। আচ্ছা যখন দেখছি ওটা কাজ হচ্ছে না তখন আমি ভেটেরিনারিতে যাই। আচ্ছা ঠিক আছে, মানে আপনি হোমিওপ্যাথির উপরে বেশি ওটা কোনো সাইড এফেক্ট নেই। তো আমি প্রেগনেন্ট ছাগলের যেমন ট্রিটমেন্ট করতে পারবো, নর্মাল ছাগলের তেমন ট্রিটমেন্ট করতে পারবো, কোনো সমস্যা আসে না। তো আপনার এখান থেকে আপনি কি রকম সার্ভিস মানুষকে দিতে পারবেন আপনার ফার্ম থেকে? যদি নতুন কেউ ফার্মার ভাই এসে বলে আমার ঘাস লাগবে, তাহলে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। এখান থেকে কাটিং সেল করে দেবো, অসুবিধা নেই। আর অন্যের থেকে অনেক কম দামে নেব। আচ্ছা অন্যরা যেমন 7 টাকা 6 টাকা 5 টাকা, আমি তার থেকে অনেক কম দাম নেব। আচ্ছা আপনার কাছে অনেক কমে পাওয়া যাবে। ওকে। আর এটা লাগাতে মোটামুটি কতটা জমিতে কত টাকা খরচ হয়? 5 কাঠা জমিতে আপনার 4 থেকে 5,000 টাকা খরচা হবে। আচ্ছা ঠিক আছে। ধরুন আমি 1,500 কাটিং দিয়ে শুরু করলাম, পুরো ঘাস যখন রেডি হয়ে যাবে, আপনার মাসে ওই জমিটা পর্যবেক্ষণ করা, দেখাশোনা করতে সার খরচা হবে আপনার মাসে 100 টাকা। মাসে 100 টাকা খুব কম খরচে হবে। প্লাস আপনার ওই যে ঘাসটা 5 কাঠা জমিতে 50টা ছাগল আরামে একবেলা করে বসে খেতে পারবে। তাহলে আর চিন্তা কি, বাড়িতে বসে এবার এই অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে ছাগল কেনা বেচা শুরু করে দিন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।